মনের ভেতর তিন বন্ধু, তোতা, কবুতর আর চুহা খাবার খুঁজছে। হঠাৎ চুহা চেঁচিয়ে ওঠে, দেখো এটা তো সোনার ডিম। তোতা উড়ে এসে বলে, ওফ এ তো দামি। কবুতর খুশিতে ডানা মেলে, আমরা একসাথে রাখব। পাশে বুশেজের আড়ালে ছিল চালাক শিয়াল। রাতে সবাই ঘুমালে সে ডিম নিয়ে পালিয়ে যায় জঙ্গলের গভীরে। ভোরে তোতা চেঁচায়, ডিম নেই। চুহা বলে, চলো খুঁজে বের করি। তারা দেখে শিয়াল গাছের নিচে ডিম নিয়ে বসে আছে। চুহা লেজে কামড় দেয়। শিয়াল চিৎকার করে, কবুতর উড়ে ডিম তুলে আনে। তোতা সামনে উড়ে পথ দেখায়। তিন বন্ধু ফিরে আসে হাসি মুখে। একতা থাকলে সোনাও ফিরে পাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে।